আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। সবসময় তো তোমাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, তো আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করতে আসি। এই যে দেখো, আমি একটা ব্যাংক পাচ্ছিলাম, তো এইটার ভিতরে কিছু আমি টাকা জমাইছি, তো দেখবো এখন কাইটে ব্যাংকটা যে কত টাকা হয়েছে। এই টাকা ব্যাংকটা কেটে যে টাকা হয়, এই টাকার সাথে টাকা পুড়িয়ে তারপর আমার ছেলের জন্য একটা কম্পিউটার কিনে নিয়ে আসবো। তো এই তো ব্যাংকটা কাটতে আসি, দেখি কত টাকা হয়। ব্যাংকের ভিতরে আমি শুধু 500 টাকার নোট আর 1000 টাকার নোট, 500 টাকার নোটই বেশি হবে, 1000 টাকার নোট কম। এই তো আমি ব্যাংকটা কেটে বের করতেছি টাকাগুলো। দেখো ব্যাংকটা কাটতেছি, আমার অনেক কষ্ট লাগতেছে, কারণ অনেক দিন ধরে আমি টাকাগুলো জমাইতেছি। এখন কিছু করার নেই, আমার ছেলেকে কম্পিউটার কিনে দেবো এই টাকার সাথে কিছু টাকা পুড়িয়ে। এই যে দেখো, এই টাকাগুলো হয়েছে আমার এখানে, তো এখন আমি গুনবো, দেখি কত টাকা হয়। এই তো আমি টাকাগুলো গুছিয়ে নিচ্ছি, আগে গুছিয়ে তারপরে গুনবো কত টাকা হয়েছে। এই তো আমি বাজারের টাকা থেকে কিছু টাকা সঞ্চয় করে এই ব্যাংকে ফেলাইছি, দেখা যায় একটা সময় ভেঙে কিছু করা যায়। এই তো আমার ছেলের জন্য কম্পিউটার কিনবো, এই জন্য ব্যাংকটা কাটলাম, নয়তো কাটতাম না, আরও জমাইতাম টাকা। এখন দেখি কত টাকা হয়েছে, আর তোমরা দেখতে থাকো, আমার ভিডিওর সাথেই থাকো, দেখো কত টাকা হয়েছে, তোমরা দেখো। এই তো আমি টাকাগুলো গুছিয়ে নিচ্ছি। 1000 টাকার নোট কম, 3টে না 4টা, আর তার সবই 500 টাকার নোট। আমি এই তো 1000 টাকা একসাথে করে পরে ফালাইছি, 500 টাকার নোট দুইটা দুইটা করে বটে বটে তারপর ফালাইছি, কাজ করে করে। এই তো আমার টাকাগুলো প্রায় গুছানো শেষ। দেখো, এই যে বইটা ফালাইছি তার জন্য টাকাগুলো কেমন কচকে রয়েছে, কিন্তু টাকাগুলো কিন্তু একবারে নতুন টাকা, কচকচা। আমি টাকাগুলো আগে গুছিয়ে নিই, তারপর গুনবো। এই আমি গুনতাছি, তোমরা আমার ভিডিওর সাথেই থাকো, দেখো কত টাকা হয়, আমি তোমাদেরকে গুনে বলতেছি। আমার ভুল হয়েছিল গোনা, তার জন্য আবার আমি প্রথম থেকে শুরু করতেছি। এই তো আমার এখানে 26,000 টাকা হয়েছে। তো এই তো এখন রেডি হয়ে মার্কেটে যাব কম্পিউটার কেনার জন্য। তো তোমরা আমার সাথেই থাকো, কম্পিউটার কিনবো, কোন মার্কেট থেকে কিনি না কত টাকা দিয়ে কিনি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকো। তো এই তো আমরা মিরপুর শাহালি মার্কেটে আসছি কম্পিউটার কেনার জন্য। তো এই তো এই দোকান থেকে আমার ছেলের জন্য কম্পিউটার নিতে আসছি। এই তো আমার ভাইয়া আসছে আমাদের সাথে, আর ওই তো আমার ছেলে বসা। আমরা এই দোকান থেকে কম্পিউটারটা নিতে আসি, ওনারা সেট করে দিতে আসে কম্পিউটারটা। এই তো আমার বড় ভাইয়া বসে আছে। তো এই তো আমরা ওই যে কালো কালার যে কেচিংটা ওটা নিছি। এই তো এইখানে আরও কেচিং আছে। এই তো মাউস আর কিবোর্ড। আর ওই তো মনিটর আমাদেরকে চেক করে দেখাচ্ছে ঠিক আছে কিনা।
এই তো টাকা দিচ্ছি আমরা, তো আমার ভাইয়ের হাতে দিচ্ছি টাকা, আমার ভাইয়া গুনে দিচ্ছে টাকাগুলো। এই তো আমাদের পিসি বিল করতে প্রায় 60,000 টাকার মতো লাগছে, তো আমার ভাইয়া টাকাগুলো গুনে দিচ্ছে। এই যে ভাইটা বসা, উনি হচ্ছে দোকানের মালিক, ওনার ব্যবহার অনেক ভালো। এতে সব কিছু সেট করার পরে যে পিসির কেচিং এইখানে নিয়ে আসছে, এতে আমাদেরকে দেখাচ্ছে এটা আইনা সেট করার পরে। আর আমার ভাইয়া দোকানদারকে টাকাগুলো দিয়ে দিয়েছি, উনি গুনে নিচ্ছে টাকা। আর ওইতে এই জায়গায় সব কিছু প্যাকেজিং করতে আছে আমাদেরকে দেওয়ার জন্য। এই তো কাগজপাতি সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আর এই তো মনিটর, সব কিছু প্যাকেজিং করে যে আমাদেরকে দিয়ে দিচ্ছে। এই তো আমরা চলে যাচ্ছি এখন, আমাদের কেনাকাটা হয়ে গেছে। এই তো আমরা যাচ্ছি, এই তো আমার ছেলে যাচ্ছে, এই তো আমার ভাইয়া। এই তো আমরা মার্কেট থেকে নেমে যাচ্ছি, বাসায় গিয়ে তোমাদের সাথে সব কিছু আবার শেয়ার করব সেট করার পরে। এই তো আমরা মার্কেট থেকে নেমে যাচ্ছি, আর আমার ভাইদেরকে বললাম, আমার ছেলেকে বললাম একটু দাঁড়াও ভিডিও করি, তো ওরা আবার এখানে দাঁড়াইলো। এতে আমরা যাচ্ছি, বাসায় গিয়ে তোমাদের সাথে সব কিছু আবার শেয়ার করবো সেট করার পরে। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।